আজকে একা একা এতগুলো শামুক খাবো, বাবা চলে আসলে আমাকে খেতে দেবে না। আরে এই সুমি, তুই বসে বসে একা খাবার খাচ্ছি, আমাকে তো বলতে পারতিস একটু, আমি খেতাম। এতগুলো শামুক আনলাম বাজার থেকে আর তুই একা একা খাচ্ছিস, আমাকে একবারও ডাকবি না, আমি তোর বাবা তো নাকি। আরে এই নে তুই এই শামুকগুলো খা, তোরা তো আর কানতে হবে না, ঠিক আছে? তোর কান্না দেখে আর হয় না। আরে চল মা, শামুকগুলো তাড়াতাড়ি খেয়ে নি, না হলে তোর মা আর দাদা আসলে এতে ভাগ বসাবে, তখন আমরা দুজন আর শান্তিতে খেতে পারবো না। ফ্রেন্ডস, তোমরা যারা শামুক খেতে ভালোবাসো অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।